আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে ছোট্ট আর একটি গল্প নিয়ে এসেছি। গল্পটি হলো রিংটোন। আমাদের প্রতিনিয়ত মোবাইল ফোনে যে রিংটোন হয়, এই রিংটোন আর একটা রিংটোন আছে যেটাকে উদ্দেশ্য করে আমি বলবো। আমাদের ফোনে যখন রিংটোন আসে তখন আমাদের মস্তিষ্কে একটা আঘাত করে। সে আঘাতটা হলো কেউ একজন তার প্রয়োজনে আমাকে ডাকছে, অথবা আমার প্রয়োজনে কেউ আমাকে ডাকছে। এই রিংটোনটায় দুইটা স্বার্থ আছে। স্বার্থ দুইটা হচ্ছে অন্যের প্রয়োজনে কেউ আমাকে ডাকছে, অথবা আমার প্রয়োজনে অন্য কেউ ডাকছে। জাস্ট এতটুকুই। আমরা যেখানেই থাকি, ফোন যেখানেই রাখি, এই রিংটোনটা আমাদের মস্তিষ্কে আঘাত করেই ফোনের কাছে যত দ্রুত সম্ভব 30 সেকেন্ড রিংটোনের মধ্যে দ্রুত আমরা চলে আসি। তবে ম্যাক্সিমাম টাইমে আমাদের ফোনটা কাছেই থাকে। হোয়াটএভার, দ্বিতীয় যে আরেকটা রিংটোনের কথা বলছি সেটা আমি এবার বলবো। আমাকে 2 মিনিট সময় দিতে হবে। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। এই যে একটা রিংটোন প্রতিদিন আমাদেরকে 5 বার ডাকতে থাকে। এসো নামাজের দিকে, এসো নামাজের দিকে, এসো কল্যাণের পথে, এসো কল্যাণের পথে। আমাদের সৃষ্টির জন্মের প্রথম দিন আমাদের এই 2 কানে প্রত্যেককে দেওয়া হয়, এবং আমাদের মৃত্যুর শেষ দিন পর্যন্ত আমাদেরকে এই রিংটোনটা প্রতিদিন 5 বার ডাকতে থাকে। অথচ এই রিংটোনের গুরুত্ব আমাদের কাছে মোবাইল ফোনের রিংটোনের চেয়েও অনেকটাই কম, যার কারণে আমাদের এই রিংটোনটা বারবার আহ্বান করার পরেও আমরা গুরুত্ব দেই না। সেই সমস্যাটা আমাদেরকে নিজেকেই খুঁজে বের করতে হবে। আমাদের মস্তিষ্কের সেই উচ্চ স্তরে এই পৃথিবীর শ্রেষ্ঠ রিংটোন, শ্রেষ্ঠ ডাকটা আমাদের আঘাত করে না। আর যার কারণেই আজ প্রতিটা পদে পদে আমরা অপদস্থ। সো আমার সবাইকে একটা মেসেজ থাকবে, ওই রিংটোনে অবশ্যই আপনারা মোবাইল ফোনের রিংটোনের কাছে যাবেন, কিন্তু আমাদের প্রতিদিন যে শ্রেষ্ঠ আহ্বান, শ্রেষ্ঠ যে রিংটোনটা 5 বার আমাদেরকে ডাকতে থাকে, এই ডাকে সাড়া দিতে হবে। কারণ আমাদেরকে সৃষ্টি করা হয়েছে এই উদ্দেশ্য নিয়ে। তা আমি চাই এই শ্রেষ্ঠ রিংটোন, শ্রেষ্ঠ ডাকে আপনিও সাড়া দেন, অন্যদেরকেও এই ডাকে সাড়া দিতে উৎসাহিত করুন। আমিও যাতে এই ডাকে সাড়া দিতে পারি সেই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনায় আজ শেষ করছি। আল্লাহ হাফেজ।